हेलो फ्रेंड्स, आज आम देखा अष्टम श्रेणीर षष्ठ अध्याय वर्ग वर्गमूल आउ घन घनमूल अनुशूलनी छर एफ। ये आमर कौन अच्छी ना संख्यार घन मूल विषय अच्छी। आम या पूर्व चैप्टर में पढ़ी कौन घन कौन, बर्तमान देखा घन मूल कौन। घन कौन पढ़ी देख, दुईर घन अर्थात कौन, दुई को आम तीन थर गुणिले जिते आसव से तार घन कहवा। तीन थर गुणिले के आसो, दुई दुणे चारि, चार दुणे आठ, आठ हूँ दुईर घन, दुईर घन के आठ। ठीक अच्छे, हेले घन मूल क्या कहवा, घन मूल क्या कहवा ना आठ रन मूल काले दुई आसो। अर्थात जदि कह आठ रन मूल माने कौन, क्यों संख्या को तीन थर गुणिले आठ आसिबो तार अर्थ बा आठ रो घन मूल आम पाइबा दुई। घन घन मूल उल्टा जिनस, दुई रो घन आठ, आठ रो घन मूल दुई। एटा को आम सांकेतिक रूपे कि भली लिखि परिबा, एटा को आम सांकेतिक रूपे ए भली लिखि परिबा रूट क्यूब ऑफ एट इज इक्वल टू टू, ए भलिया लिखि परिबा। एटार अर्थ होचे आमर कौन घन मूल। केवल एमती रही था ताहले इडाउ कहिबा वर्गमूल, जदि एठी तीन रहिला ताकु कहिबा घन मूल, आठ रो घन मूल दुई। हेले आमे आगरु एक रु दस पर्यंत घन घुसिबा कहिथिली, सेटा घुसिदेले घन मूल रे मध्ये सेटा साहाज्य करिवो। जदि से पचारिवो ना सतैश र घन मूल केते बा रूट क्यूब अफ ट्वेंटी सेवेन केते, एठी आम जो घुस देखा सीठी आम आराम कहींपर तीन। ठीक अच्छे, तेणुक एटलिस्ट एक रु दस पर्यंत घन आम घुसीद से सब दरकार आसो। ठीक अच्छे, हेले एक रु दस तो आम आराम जाणीद जेहेतु घुसीचु जाणीद, कि बड़ बड़ संख्यार घन मूल आम कि निर्णय करवा। ठीक अच्छे, सीटा आम कि निर्णय करवा देखा। देख ये गोटे संख्या देती सतरश अठाईस, यार आम घन मूल निर्णय करवा। जो आम वर्गमूल निर्णय करूँ से दुईट उपाय थिला, गोटे हला उत्पादक निर्णय प्रणाली करूँ, भाग क्रिया माध्यम करूँ, दुईट प्रणाली करूँ। एठी किंतु केवल गोटे प्रणाली करवा कौन उत्पादक निर्णय प्रणाली करवा। देख यार सतरश अठाईस आमको घन मूल निर्णय करने को पड़ो, बा आम कहीपर कौन ना सतरश अठाईस घन मूल यहाँ के पचार एटा आम निर्णय करवा। देखा यू कि निर्णय करवा, यार आम उत्पादक गुड़िक निर्णय करवा। देख प्रथम यहाँ दुई रे विभाजित, जेहेतु एकक स्थान आठ अच्छी दुई रे विभाजित हम करवा के दुई अष्टा षोह एक बड़का रहा बार, दुई छक बार, दुई चौक आठ। तापर आउ थे दुई रे करवा, दुई चौक आठ, दुई तीन छह, दुई चौ दुई दुणे चार। आउ थे करवा दुई रे दुई एक, दुई दुणे चारि, दुई एक दुई, दुई छक बार। आउ थे दुई रे काढ़ दुई एक दुई शहे आठ आसला, आउ थे दुई रे काढ़ दुई पंचा दस, दुई चौक बार। आउ थे दुई रे काढ़ केते आसव दुई दुणे चारि चौद आसला, दुई सतना चौद। एथर आउ दुई रे बाहर ना जेहेतु एकक स्थान सात अच्छी, यटा को देख तीन रे आम काढ़ तीन नुआ सतैश, आउ थे काढ़ तीन तीरिकी न। यह भाया भाव आम यार उत्पादक काढ़े कार ना सतरश अठाईस उत्पादक गुड़िक काढ़े। अर्थात आम लिखिपर सतरश अठाईस को कि लिखिपर देख कतोटी दुई अच्छे, एक दुई तीन चार पांच छटी दुई रुणफल, एक दुई तीन चार पांच छह एवं कतटा तीन अच्छे देख एक दुई तीन तीनोटी तीन रुणफल एति आम लिखिपर। जदि आम यार घन मूल काढ़ सतरश अठाईस घन मूल काढ़ आस सतरश अठाईस घन मूल काढ़ कौन आसव आम तीनो टी गोटे लेखा नवा। देख आम जो वर्गमूल काढ़ु से दुई दुईट रू गोटे गोटे नौलु, ये तीनो टी गोटे गोटे नवा, एति डिफरेन्स वर्गमूल आ घनमूल भितर से दुईट लेखा ग्रुप करवा, तीनोटी लेखा ग्रुप करवा, प्रत्येक तीन टू गोटे गोटे आनवा। देख ये तीन टा दुई रू गोटे दुई आनले, ये तीन टा दुई रू गोटे दुई आनले, ये तीन टा तीन रू गोटे तीन आनले,
এইটা কো গুণি দেবা যেতে আসিলা আর ঘনমূল পাই যিবা দেখো 2 2 4 4 কি 12 অর্থাৎ 1728 ৰ ঘনমূল আসিলা 12 এই বুলা আমি নির্ণয় কৰিবা কোনসি সংখ্যাৰ ঘনমূল দেখো আউটে সংখ্যাৰ মু ঘনমূল নির্ণয় কৰি দেবি সেই আউট কে ক্লিয়ার হৈ যাব দেখো আউটে সংখ্যা কইবি 2784 ইয়াৰ আমি ঘনমূল নির্ণয় কৰিবা কি বুলি নির্ণয় কৰিবা দেখিবা আমি প্ৰথমে কোন কৰিবা 2784 ৰ উৎপাদক গুড়িক নির্ণয় করিবা দুই রে আমি কাড়িবা কেতা আসে দুই এক দুই দুই তির কি ছ এক আসিলা চৌদ দুই সপ্তাহ চৌদ দুই দুণে চারি আসিলা তারপরে আউথরে আমি দুই রে কাড়ি পারিবা দুই ছক বার এক সতর দুই অষ্টনা ষোল এক হলে বার দুই ছক বার তারপরে আউথরে আমি দুই রে কাড়ি পারিবা দুই তির কি ছ দুই চৌক আট দুই তির কি ছ এবে আমি এটাকে কেতরে কাড়ি পারিবা দেখো দুই রে বাহারিবনি তিন রে বাহারিব কি তিন তিরি তিন তিরি ন চারি দশ তিন রে মধ্যে বাহারিবনি দুই রে যেহেতু বাহারি চার রে বাহারিবনি পাঁচ রে বাহারিবনি ছ রে বাহারিব না দুই তিন রে যেটার বাহারিনি মানে ছ রে মধ্যে বাহারিবনি তারপর এলা সাত সাত রে বাহারিব কি দেখো সাত রে এটা বাহারিব দেখিবা কেমতি কাড়িবা সাত রে যদি কাড়িবা সাত চৌকু আইলা এটি কেতে অঠেইশ সাত পঞ্চা পঁয়ত্রিশ বলে অধিক হয়ে যাবে সাত চৌক অঠেইশ কত রইলা ছ তেষট্টি সাত নুয়া তেষট্টি তারপরে আউথরে কাড়িবা সাতরে সাত সপ্না অনচাশ দেখো এটি আমি কোণ পাইলে না সতেইশ চৌরাশ মানে কোণ পাইলে এটি না দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু সাত ইন্টু সাত ইন্টু সাত এটিকে আমি পাইলে ঠিক আছে ইয়ার আমি ঘনমূল নির্ণয় করিবা তেণু করে ঘনমূল নির্ণয় করিবা মানে কোণ করিবা তিনটি গোটে গোটে নেবা দেখো তিনটা দুই অছি সেটু গোটে নেলে তিনটা সাত অছি সেথরু গোটে নেলে সাত দুণে আসিলা কেতে চৌদ ইয়ার ঘনমূল কেতে আসিলা চৌদ এইভাবে ভাবে আমি ঘনমূল নির্ণয় করিপারিবা কোনসি গোটে সংখ্যার দেখো ছর পুনি থরে সেভিয়া গণিত আসিব যেমিতি আমার ছর ডি রে আসিলা গোটে সংখ্যা দেইথিব সেথিরে কেতে গুণিলে সেটা গোটে পূর্ণ ঘন সংখ্যা হব কিংবা কেতে হরিলে সেটা গোটে পূর্ণ ঘন সংখ্যা হব সেটাকে মধ্যে আমি যেমিতি ছর ডি রে করতে সেমতি করিপারিবা দেখো গোটে আউথরে মনে পকাই দেছি কিভাবে করিবা গোটে কোশ্চিন নেই দেখো এটি কোশ্চিন গুলো দেলা কোণ 1372 কু কেউ ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণিলে তাহা এক পূর্ণ ঘন সংখ্যা হব পূর্ণ ঘন সংখ্যা কোণ আমার ইয়া পূর্ব চ্যাপ্টারে অলরেডি ডিসকশন হয়ে যাই পূর্ণ ঘন সংখ্যা মানে কোণ না যে সংখ্যা কোণসি গোটে সংখ্যার ঘন হইতিব তাকে কইবা পূর্ণ ঘন সংখ্যা হলে সে কোণ কইছি 1372 কি অন্যন্য কেতে গুণিলে সেটা গোটে পূর্ণ ঘন সংখ্যা হব অতি কমরে কেতে গুণিলে সেটা গোটে পূর্ণ ঘন সংখ্যা হব সেটা আমি কেমিতে নির্ণয় করতলু সেইটি আমি ডিসকশন করতলু এটি আউটর ডিসকশন করদেবা দেখো এটাকে আমি উৎপাদক নির্ণয় করদেবা প্রথমে দেখো দুই রে কাড়িবা দুই ছক বার সতর আসিলা দুই দুই অষ্টনা ষোল তারপর আসিলা এক দুই ছক বার আউথরে দুই রে কাড়িবা দুই তিরিকি ছ তারপর আসিলা এটা দুই চৌক আট দুই তিরিকি ছ এটা আসিব ভারিব আমার সাত রে ভারিব সাত সাত চৌক অঠেইশ ছ আসিলা তেষট্টি সাত নুয়া তেষট্টি তারপর আসিলা সাত সপ্না আসিলা তার অর্থ আমি পাইলে কোণ 1372 কু উৎপাদক নির্ণয় কলা পরে কোণ পাইলে দুইটি দুই আউ তিনোটি সাতর গুণফল আমি পাইলে দেখো মনে পকাইবা যেতবে আমি গোটিয়ে সংখ্যার ঘনমূল নির্ণয় করতলু সেইটি আমি কোণ করতলু সেটি আমি কোণ করতলু তিনোটি লেখা সংখ্যাকু গ্রুপ করতলু তিনোটি সংখ্যারু গোটিয়েকু আমি আনুতলু ঠিক আছে এটা দেখো সাত তিনটা অছি সেথিরু গোটিয়ে সাত আমি নেই পারিবা কিন্তু দুই ক্ষেত্র দেখিবা দুইটি দুই অছি এইটি গোটিয়ে দুই ওয়ান্টিং অছি অর্থাৎ আউ গোটিয়ে দুই যদি এইটি গুণন হইথান্তা তাহলে সেটা গোটে পূর্ণ ঘন সংখ্যা হইথান্তা বা তার আমি বর্গমূল নির্ণয় করিপারিথান্তু তেণু আমি কইপারিবা এইটি দুই গুণা হলে যাহা আমার এই সংখ্যার মধ্যে দুইটি গুণা হইলে এইটি দুইটি গুণা হইতা তেণু আমি এটি কইপারিবা না যেতটি সংখ্যা ওয়ান্টিং অছি এই ক্ষেত্রে এটি গোটিয়ে দুই র ওয়ান্টিং অছি যদি গোটিয়ে দুই থাকা তাহলে ইয়ার আমি বর্গমূল নির্ণয় করিপারিথান্তু তেণু যে সংখ্যার ওয়ান্টিং অছি সেই সংখ্যাকে গুণিলে সেটা গোটে পূর্ণ ঘন সংখ্যা হব তেণু এটি আমি কইপারিবা এই সংখ্যাকে অন্যন্য দুই রে গুণিলে এহা গোটে পূর্ণ ঘন সংখ্যা হইপারে ঠিক আছে সেমিতি এটি কইলা গুণিলে যে কেউ ক্ষুদ্র সংখ্যা গুণিলে গোটে পূর্ণ ঘন সংখ্যা হব বলি যদি কইথান্তা ভাগ কলে অর্থাৎ কেউ ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ কলে এটা গোটে পূর্ণ বর্গ সংখ্যা হব তাহলে আমি কোণ করিবা না যাহা আমরা
বলকা আছে দেখো 7 3টা আছে আমকো এটি কিছু অসুবিধা নাই এটি কিন্তু অসুবিধা হচ্ছে কোন 2 3টা আছে তেনু এটারো আমি গোটে কাড়ি পারিবানি তেনু আমি এটি কই পারবে এইটা যেহেতু বলকা আছে এইটাকু আমি হরি দবা মানে এই সংখ্যারু তাহলে এটা গোটে পূর্ণঘর সংখ্যা হেই পারিব তেনু যাহা বলকা আছে সেতি কিকু আমি হরিলে সেটা গোটে পূর্ণঘন সংখ্যা হেই পারিব তেনু এটি কত আসলা 2 * 2 4 দ্বারা ভাগ করলে এটা গোটে পূর্ণঘন সংখ্যা হেই পারিব ঠিক আছে এইভাবে ভাবে আমি কেউ ক্ষুদ্রতম সংখ্যা গুণিলে কিংবা কেউ ক্ষুদ্র সংখ্যা হরিলে সেটা আমি নির্ণয় করি পারিবা প্রথমে কোন করিবা উৎপাদক গুড়িক নির্ণয় করে দেবা উৎপাদক গুড়িক নির্ণয় কলা পরে যে যেতে বলকা হচ্ছি সেইটাকে আমি হরিবা যদি পচারিছি তাহলে যেতে বলকা অছি দেখিবা কেতে গুণিলে যদি পচারছি তাহলে কেতে আমি ওয়ান্টিং অছি সেইটাকে আমি দেখিবা এইভাবে ভাবে আমি করি পারিবা এই টাইপের গণিত ঠিক আছে এতিকি আমার অনুশীলনী 6 এপ্রিল আছে আর কিছু বেশি জিনিস নাই আশা করছি বুঝিপারিবে ধন্যবাদ।